হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো হঠাৎ করে হিঁচকি আরম্ভ হলে তা থেকে মুক্তি পাওয়ার খুব সহজ একটি ঘরোয়া টোটকা। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হিঁচকি হলো ভীষণ বিরক্তিকর একটি সমস্যা, যা যে কারো যখন তখন হয়ে থাকে। আপনারও যদি এমন সমস্যা কখনো হয় তাহলে তখন 1 চামচ চিনি নিয়ে জিভের উপর রেখে দেবেন। তাহলেই দেখবেন ধীরে ধীরে হিঁচকি বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।